Okay, so quantitative chemistry, where we are doing acid-base titration. Acid-base titration. Okay, so in quantitative chemistry, we are doing acid-base titration. So follow the class carefully, na? देखो 250 मिलीलीटर ऑफ सोडियम कार्बोनेट सॉल्यूशन 250 मिलीलीटर ऑफ सोडियम कार्बोनेट सॉल्यूशन 250 मिलीलीटर ऑफ सोडियम कार्बोनेट सॉल्यूशन इज मेड टेन मिलीलीटर ऑफ दैट सॉल्यूशन इज न्यूट्रलाइज्ड बाय 15 मिलीलीटर डेसीमोलर हाइड्रोक्लोरिक एसिड सॉल्यूशन determine the amount of sodium carbonate in its first made solution. Erokom ekta question, ha? क्वेश्चन की हलो 250 मिलीलीटर ऑफ सोडियम कार्बोनेट सॉल्यूशन इज मेड 10 मिलीलीटर ऑफ दैट सॉल्यूशन इज न्यूट्रलाइज्ड बाय 15 मिलीलीटर डेसीमोलर हाइड्रोक्लोरिक एसिड डिटरमाइन द अमाउंट ऑफ सोडियम कार्बोनेट इन इट्स फर्स्ट मेड सॉल्यूशन दैट मींस यू नीड टू डिटरमाइन द हाउ मच ग्राम ऑफ सोडियम कार्बोनेट is present here. How much gram of sodium carbonate is present in this solution? How much gram of sodium carbonate is present in this solution? You can determine this by the help of W is equal to SVM by 1000. You can determine this by the help of this equation, the W is equal to SVM by 1000. 250 milliliter, how much gram sodium carbonate? It are, you can calculate W is equal to SVM by 1000. Where V is given 250. V er value 250. M er value sodium carbonate. Bole dite parbo 106. So what is missing? Ta hocche S er value. Now check S er value and which can determine by the second part ki bole je 10 milliliter er sodium carbonate solution ta orthat ekhan theke 10 milliliter neoa hoyche ekhan theke 10 milliliter neoa hoyche oi 10 milliliter ke neutralize korte hydrochloric acid er 50 milliliter er decimolar solution use kora hoyche tale pore eta ki sodium carbonate er sathe hydrochloric acid er titration sodium carbonate and hydrochloric acid er moddhe neutralization reaction where hydrochloric acid er volume jana ache molarity jana ache tale sodium carbonate er volume jana thakle molarity ber kora possible and je molarity ta amra calculate korbo titration theke je molarity ta amra calculate korbo 10 milliliter er jonno since amra ei 10 milliliter taken from this solution tale 10 milliliter er je molarity 250 তে সেই মোলারিটি হিসেবেই আমরা এক্সপেক্ট করব কারণটা হচ্ছে রিমেম্বার যে কোন একটা সলিউশন 100 মিলিলিটার কোন একটা সলিউশন 100 মিলিলিটার এবং সেটা যদি হয় 0.1 মোলার তার থেকে যদি তুমি 10 মিলিলিটারও নাও না 10 মিলিলিটার তাহলেও সেটা 0.1 মোলার থাকবে সেটা তারপরেও কি থাকবে 0.1 মোলার থাকবে যেমনটা
তুমি যদি 1 গ্রাম কোনো একটা ধরো কোন একটা ড্রিঙ্ক 1 গ্লাস তুমি যদি ড্রিঙ্ক নিয়ে তার থেকে তুমি যতটা সিপ নিবা, যতটা চুমুক দিবা, যতটা সিপ নিবা, ততটা সিপে কিন্তু একই টেস্ট আসবে। এবং এই টেস্টের ডিপেন্ডেন্সিটা কি? টেস্টের ডিপেন্ডেন্সি হচ্ছে তার কনসেন্ট্রেশন। যেহেতু এভরি সিপে সেম কনসেন্ট্রেশন, তাহলে পরে টেস্ট রিমেইন সেম। তাহলে 10 মিলিলিটারের যে মোলারিটি সেটা 250-তেও ইফেক্টিভ থাকবে, এন্ড উইচ উইল ফুলফিল মাই রিকোয়ারমেন্ট, যে এস এর ভ্যালু কত, এন্ড দিস ইজ ইয়োর থিঙ্কিং। আসো এটা সলভ করে ফেলি। সোডিয়াম কার্বনেট প্লাস হাইড্রোক্লোরিক অ্যাসিডের মধ্যে রিয়াকশন হবে সোডিয়াম ক্লোরাইড, কার্বন ডাইঅক্সাইড আর H2O। সোডিয়াম কার্বনেট হাইড্রোক্লোরিক অ্যাসিড যখন রিয়াকশন করে, 1 মোল সোডিয়াম কার্বনেট 2 মোল হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে রিয়াকশন করে, এই এন্ডে আমরা V1 ধরলাম 10 মিলিলিটার, এই এন্ডে S1 তাহলে ক্যালকুলেট করতে হবে, এই এন্ডে V2 15 মিলিলিটার, তাহলে S2 ডেসিমোলার, ডেসিমোলার হলো 0.1 মোলার। নাও ইউ ক্যান সে যে V1 S1 ইকুয়াল টু V2 S2, এন্ড এই টুটা চলে আসবে এই দিকে, এন্ড তোমার টার্গেট হচ্ছে S1 ক্যালকুলেট করা, তাহলে V2 S2 বাই 2 V1, V2 15, S2 0.1, আর এটা হচ্ছে 20, ও 10, মানে 10 ইন্টু 2 আর কি 20। অ্যাজ এ রেজাল্ট 0.075, এইটা করার পর তুমি জাস্ট বলবা নাও নাও এই যে এই ফর্মুলাটা W = SVm/1000, W = SVm/1000, তাহলে S এর ভ্যালু কত, S এর ভ্যালু 0.075, V হচ্ছে 250, M হলো 106, ফর্মুলার 1000, তাহলে 0.075 ইন্টু হচ্ছে 250 ইন্টু হচ্ছে 106 বাই হলো 1000, লাস্ট রেজাল্ট হচ্ছে 1.99 লেখা যায়, 1.99 গ্রাম, তাহলে আনসার হচ্ছে 1.99 গ্রাম, আনসার হলো 1.99 গ্রাম। আচ্ছা এবার আসো, ইভেন মনে করো আমরা এইটা বললাম না, জাস্ট টাইট্রেশনটাই বললাম, মনে করো এর 10 মিলিলিটার, ওর 50 মিলিলিটার, ওর মোলারিটি জানা আছে, এর মোলারিটি জানা নাই, কিন্তু এর মোলারিটি চাইলাম না, চাইলাম যে এর W কত, তাহলেও কিন্তু তোমাকে একই কাজ করতে হইতো, তাহলেও তোমরা সেম কাজ করতা, মোলারিটি ডিটারমিন করতা এবং এই ফর্মুলা ইউজও করতা, শুধু V এর জায়গায়, যেহেতু 250 বলতে কিছু নাই, ভি এর জায়গায় যখন এই 10 মিলিলিটার ইউজ করতাম, তাহলে এটাও তো চাইতে পারতাম, আমরা এরকমটাও চাইতে পারতাম, রিমেম্বার। আচ্ছা তাহলে পরে 10 মিলিলিটার এখানে ভি ধরতা, অর্থাৎ তুমি W বের করতা, তোমার W কিসে চাইছে, কোন ভলিউমে চাইছে, 250-তে চাইছে, তাই 250-র জন্য বের করে দিত। আচ্ছা এইবার আসো আর একটা কাজ করতে পারে টিচাররা, সেটা হচ্ছে এরকম যে ধরো এখানে না টিচার একটা অ্যামাউন্ট অফ সোডিয়াম কার্বনেট বলে দিল, এই যে এটা বলে দিল উইথ 2.5 গ্রাম সল্ট, অর্থাৎ টিচার এটা বলে দিল
যে 250 মিলিলিটার সোডিয়াম কার্বনেট সলিউশন ইজ মেড উইথ 2.5 গ্রাম সল্ট 250 মিলিলিটার সোডিয়াম কার্বনেট সলিউশন ইজ মেড উইথ 2.5 গ্রাম সল্ট যদি এটা বলে দিত তার মানে সে বুঝাচ্ছে যে 250 মিলিলিটারের মধ্যে 2.5 গ্রাম সল্ট ডিজলভ করা আছে তাইলে কি আমরা এটা চাইতাম তাহলে কি এটা চাইতাম মানে এটা চাইতাম তখন কেমন মনে হইতো যে অ্যামাউন্ট অফ সোডিয়াম কার্বনেট ডিটারমিন করতে বলছে ডেফিনেটলি এটা চাইতাম না তাহলে কি চাইতাম জানো এই কোশ্চেনটা তখন অল্টারনেটিভ হয়ে বলতাম যে ডিটারমিন দা পিউরিটি অফ সোডিয়াম কার্বনেট ডিটারমিন দা পিউরিটি অফ সোডিয়াম কার্বনেট তখন কোশ্চেনটা হতো যে ডিটারমিন দা পিউরিটি অফ সোডিয়াম কার্বনেট আচ্ছা তাতে কি হইতো জানো তাতে কি হইতো এই পর্যন্ত তোমাকে আসাই লাগতো তোমাদেরকে এইটা করতেই হইতো এই পর্যন্ত অর্থাৎ 1.99 গ্রাম যে পাওয়া কি সেটা করতেই হতো তারপরে একটু এই কাজটা করতে হবে এরপরে এই কাজটা করতে হবে পিউরিটি বের করতে হবে এরপরে পিউরিটি বের করবে আর তার জন্য কি করতে হবে তার জন্য এটা করবা যাক এই যে পিউরিটি অফ সোডিয়াম কার্বনেট ইজ ইকুয়াল টু ফিনিশিং পিউরিটি অফ সোডিয়াম কার্বনেট দেখো ট্রাই টু বি এক্সপার্ট পিউরিটি অফ সোডিয়াম কার্বনেট এইভাবে দেখবা না যে 2.5 ডিভেল পিওর হচ্ছে 1.99 2.5 গ্রাম ডিজলভ করছে কিন্তু তার মধ্যে আমরা পেলাম 1.99 গ্রাম পিওর তাহলে পরে 100 এ সেটা কত তাহলে সেটা 100 এ কত তাহলে 1.99 এর সাথে 1.99 ইনটু 100 পাই হলো 2.5 79.6% এই তো পিউরিটি কত 79.6% তার মানে দেখো মডিফাই করে করে কত রকম ভাবে একটা ভিতর দিয়ে অনেকগুলো দিক বিস্তার করলাম তার মানে এটা একটা প্ল্যাটফর্ম এই প্ল্যাটফর্মটা দেখে দেখো কত রকম ভাবে একই সিচুয়েশন একটু চেঞ্জ করে করে দেখা গেছে যে নতুন ম্যাথ ক্রিয়েট করা যায় নতুন একটা কোশ্চেন নিউ একটা কোশ্চেন ক্রিয়েট করা যায় যেইভাবেই কোশ্চেন হোক না কেন একটা কোশ্চেনের একটা বেস থাকে একটা আনসারের একটা বেস থাকে ওই বেজে থেকে 5% প্লাস মাইনাস করতে হয় শুধুমাত্র ওকে সো দিস সলিউশন ডান সেকেন্ড কোশ্চেন এরকম 35 সিএম কিউব এইচসিএল সলিউশন ইজ টেকেন অর্থাৎ আমরা 35 সেন্টিমিটার কিউব একটা হাইড্রোক্লোরিক অ্যাসিড সলিউশন নিলাম 35 সিএম কিউব হাইড্রোক্লোরিক অ্যাসিড সলিউশন ইজ টেকেন 10 মিলিলিটার অফ ডেসিমোলার সোডিয়াম হাইড্রোক্সাইড 10 মিলিলিটার অফ ডেসিমোলার সোডিয়াম হাইড্রোক্সাইড আচ্ছা 10 আচ্ছা ঠিক আছে 10 নিলাম 10 মিলিলিটার অফ ডেসিমোলার সোডিয়াম হাইড্রোক্সাইড সলিউশন ইজ ইউজড টু নিউট্রালাইজ দ্যাট সলিউশন বাট ইট ওয়াজ নট কমপ্লিটেড বাট এটা কি হইল না কমপ্লিট হলো না 35 কিউবিক সেন্টিমিটারের হাইড্রোক্লোরিক অ্যাসিডের একটা সলিউশনে আমরা 10 মিলিলিটারের ডেসিমোলার সোডিয়াম হাইড্রোক্সাইড অ্যাড করলাম কি করার জন্য নিউট্রালাইজ করার জন্য বাট দ্যাট সলিউশন ওই সলিউশনটাকে বাট ইট ওয়াজ নট কমপ্লিটেড বাট এটা শেষ হয়নি কমপ্লিট হয়নি নিউট্রালাইজেশনটা কমপ্লিট হয় নাই মোর 10 মিলিলিটার মোর 10 মিলিলিটার সেমিমোলার সেমিমোলার সোডিয়াম কার্বনেট সলিউশন ইজ ইউজড টু কমপ্লিট দা নিউট্রালাইজেশন
ওই নিউট্রালাইজেশনকে কমপ্লিট করার জন্য 10 মিলিলিটার সেমিমোলার সোডিয়াম কার্বনেট আরো অ্যাড করতে হইবে। আচ্ছা ভালো কথা, ফাইনালি কি ডিটারমিন দা কনসেন্ট্রেশন অফ অ্যাসিড সলিউশন, ডিটারমিন দা কনসেন্ট্রেশন অফ অ্যাসিড সলিউশন। প্রবলেম ইজ গিভেন হাউএভার এটা তো আর এইভাবে দিবে না, দিবে কিভাবে, সলিউশন ওয়ান, সলিউশন টু, সলিউশন থ্রি, এটা মেনশন করা থাকবে যে 35 cm³ হাইড্রোক্লোরিক অ্যাসিড, এটা মেনশন করা থাকবে 10 cm³ ও। আচ্ছা আচ্ছা একটা জিনিস আছে কি, সিএম কিউব লেখে বারবার সিএম কিউবই লিখবো, এটাই নিয়ম, মিলিলিটার লিখলে সব মিলিলিটারে লিখবো। আচ্ছা 35 cm³ HCl, 10 cm³ ডেসিমোলার, ডেসিমোলার প্রথমে সোডিয়াম হাইড্রোক্সাইড, পরেরটাও 10 cm³ কিন্তু সেমিমোলার সোডিয়াম কার্বনেট, সলিউশন ওয়ান, সলিউশন টু অ্যান্ড সলিউশন থ্রি উইল বি টেকেন। তার মানে তোমাকে এইভাবে দিবে সলিউশন ওয়ান, সলিউশন টু, সলিউশন থ্রি, যেখানে একটা অ্যাসিডিক সলিউশন আর দুইটা হচ্ছে বেসিক সলিউশন, এবং এটা মিন করাবে তোমাকে, এটা মিন করাবে যে এই এইটা একা আর এই দুইটা প্লাস করলে হয়, অর্থাৎ এটা সিঙ্গেলি এই দুইটার ইকুইভ্যালেন্ট, এটা সিঙ্গেলি এই দুইটা সলিউশনের ইকুইভ্যালেন্ট, মানে এটাকে নিউট্রালাইজ করতে ওই দুইটা সলিউশন টুগেদার ইউজ করতে হবে, তাহলে এই সলিউশনের মোলারিটি কত, এই সলিউশনের মোলারিটি কত, এন্ড দিস ইজ ট্রুলি ইম্পর্টেন্ট, এন্ড ইউ ক্যান সে যে এটা হচ্ছে অনেক বেশি ইম্পর্টেন্ট। ইশিকা, আনিলা, অর্পিতা, ফারিহা, শাফিন এন্ড হচ্ছে তাসফিয়া। ওকে তাহলে পরে আসো সলিউশন করব, ফলো করি কিভাবে সলিউশন করব, কিভাবে সলিউশন করব, তোমাদেরকে রিপিটেডলি বলি এই চ্যাপ্টারের প্রবলেমগুলো মাল্টিপল ভাবে করা যায়, এই চ্যাপ্টারটা মাল্টিপল ভাবে করা যায়। তো এইটা আসো অ্যাডভান্স কিভাবে করি তা হলো এটা হাইড্রোক্লোরিক অ্যাসিডের সলিউশন, এটা হাইড্রোক্লোরিক অ্যাসিডের সলিউশন, এটা সোডিয়াম হাইড্রোক্সাইডের সলিউশন, এটা সোডিয়াম কার্বনেটের সলিউশন। আমি কি করি ফলো করো, কি করি কেন করি, আমি বললাম যে 10 cm³ 0.1 মোলার সোডিয়াম হাইড্রোক্সাইড, 10 cm³ 0.1 মোলার সোডিয়াম হাইড্রোক্সাইড, মানে এটা 10 cm³ 0.1 মোলার সোডিয়াম হাইড্রোক্সাইড সলিউশন ইকুইভ্যালেন্ট, 10 cm³ 0.1 মোলার সোডিয়াম হাইড্রোক্সাইড সলিউশনের ইকুইভ্যালেন্ট 1 cm³ 1 মোলার সোডিয়াম হাইড্রোক্সাইড সলিউশন। আসো এই কাজটা কিভাবে করা হয়, ভেরি ইজি, এই 10 আর এই 0.1 কে মাল্টিপ্লাই করে দিবা, 10 এন্ড 0.1 কে মাল্টিপ্লাই করে দিবা, অর্থাৎ ভলিউম আর মোলারিটিকে মাল্টিপ্লাই করে দিবা, ভলিউম মোলারিটিকে মাল্টিপ্লাই করবা, তাহলে 10 আর 0.1 মাল্টিপ্লাই করলে কত হয়ে যাবে 1 cm³। যখন এই রকম কাজ করবা যে ভলিউমই থাকুক না কেন আর যে মোলারিটিই থাকুক না কেন যদি মাল্টিপ্লাই করে দাও তাহলে যে নতুন ভলিউম হবে সেটা সব সময় 1 মোলার হবে, সেটা অলওয়েজ 1 মোলার হবে। তার মানে আমি কি করলাম, সোডিয়াম হাইড্রোক্সাইডকে 1 মোলারে কনভার্ট করলাম, যে আমি বুঝাতে যাচ্ছি যে 0.1 মোলার সোডিয়াম হাইড্রোক্সাইড হলে যদি 10 cm³ দরকার হয় সেটা যদি 1 মোলার নেই তাহলে 1 cm³ দিয়ে করতে পারবো। কেন করতেছি একটু পরে ফিল করবো।
আরেকটা হচ্ছে কি 10 cm³ কিন্তু সেমি মোলার মানে 0.5 মোলার সোডিয়াম কার্বনেট সলিউশন ইকুইভ্যালেন্ট। সেকেন্ডটা এবার এটা মানে ওদিকে থার্ডটা কি আবার এটাকে 10 cm³ সেমি মোলার, এই যে 10 cm³ সেমি মোলার সোডিয়াম কার্বনেট একই কাজ 5 cm³ 1 মোলার সোডিয়াম কার্বনেট সলিউশন। তার মানে এইবারও 10.5 মাল্টিপ্লাই করে দিচ্ছি, তাতে করে কি হইছে 5 cm³, আর 5 cm³ মানে 1 মোলার। তার মানে কি হচ্ছে মাল্টিপ্লাই করলেই 1 মোলার, মাল্টিপ্লাই করলেই 1 মোলার। ওকে সো এতটুকু হইল। এবার আসো এই লাইনের পরে আমি একটা লাইন অ্যাড করব, এইটার পরের লাইন সেটা, তা হলো 10 cm³ 1 মোলার সোডিয়াম হাইড্রোক্সাইড সলিউশন। এই লাইন থেকে এই লাইনে আসছে কিভাবে, তার মানে আমি কি বোঝাতে চাচ্ছি যে 1 মোলার সোডিয়াম কার্বনেট 5 cm³, 1 মোলার সোডিয়াম কার্বনেটের 5 cm³ যদি 1 মোলার সোডিয়াম হাইড্রোক্সাইড নেওয়া হয় তাইলে নিতে হবে 10 cm³। সোডিয়াম কার্বনেটের 5 cm³ এর ইকুয়াল কাজ করতে সোডিয়াম হাইড্রোক্সাইডের লাগবে 10 cm³। কোশ্চেন হচ্ছে এই কথা আমাকে কে বলে দিল, এই কথা আমি জানলাম কি করে, আমি জানলাম এখান থেকে। এই যে এখান থেকে আমি এখান থেকে জেনেছি যে সোডিয়াম হাইড্রোক্সাইডের যখন আমরা ডিসলভ করি তখন সোডিয়াম হাইড্রোক্সাইড হয় 2 মোল, সোডিয়াম সোডিয়াম কার্বনেট যখন ডিসলভ করা হয় তখন সোডিয়াম হাইড্রোক্সাইড 2 মোল প্রোডিউস হয়। সোডিয়াম কার্বনেটকে ডিসলভ করলে সোডিয়াম হাইড্রোক্সাইড 2 মোল প্রোডিউস হয়, তার মানে সোডিয়াম কার্বনেট 1 মোল 2 মোল সোডিয়াম হাইড্রোক্সাইডের কাজ করে, সোডিয়াম কার্বনেটের 1 মোল 2 মোল সোডিয়াম হাইড্রোক্সাইডের কাজ করে। তার মানে সোডিয়াম কার্বনেটের 5 cm³ আসলে সোডিয়াম হাইড্রোক্সাইডের 10 cm³ কাজ করে। এতে কি লাভ হইল, এতে আমার লাভটা হইল এখন আমার কাছে এটাও সোডিয়াম হাইড্রোক্সাইড এটাও সোডিয়াম হাইড্রোক্সাইড, এটাই আমার বেনিফিট যে এখন আমার এটাও সোডিয়াম হাইড্রোক্সাইড এটাও সোডিয়াম হাইড্রোক্সাইড। সো দ্যাট আমি এখন কি বলতে পারবো জানো, দেখো কি করি এরপর, তার মানেটা হচ্ছে অনেকটা এমন হয়েছে, আমি একটু বলি এই সলিউশনটাকে ইউজ করার পরিবর্তে আমি 1 cm³ 1 মোলারের সোডিয়াম হাইড্রোক্সাইড ইউজ করতেছি, এইটাকে চেঞ্জ করে দিয়ে 1 cm³ 1 মোলার সোডিয়াম হাইড্রোক্সাইড ইউজ করতেছি, এইটাকেও চেঞ্জ করে দিয়ে 10 cm³ ইউজ করতেছি কিন্তু সেমি মোলার না 1 মোলার সোডিয়াম হাইড্রোক্সাইড। অর্থাৎ আমি এই সলিউশনটাকে 1 cm³ 1 মোলার সোডিয়াম হাইড্রোক্সাইডে কনভার্ট করছি, এটাকে 10 cm³ ঠিক আছে কিন্তু সেমি না 1 মোলার সোডিয়াম হাইড্রোক্সাইডে কনভার্ট করছি, তাহলে কি দাঁড়ালো বলতো, এই দুইটা সলিউশনকে মিক্স করলে, এই দুইটা সলিউশনকে মিক্স করলে এইটাও মোলার এইটাও মোলার, এটাও 1 মোলার এটাও 1 মোলার, তাইলে এই দুইটা সলিউশনের মধ্যে এইটাও সোডিয়াম হাইড্রোক্সাইড এইটাও সোডিয়াম হাইড্রোক্সাইড, এইটাও মোলার এইটাও মোলার, এখন এইটাও সোডিয়াম হাইড্রোক্সাইড এটাও সোডিয়াম হাইড্রোক্সাইড এটাও মোলার এটাও মোলার, তাহলে আমি বলতে পারবো যে এই দুইটাকে মিক্স করলে টোটাল ভলিউম 11 cm³, এই দুইটাকে মিক্স করলে বেসিক সলিউশনের ভলিউম কত 11 cm³, বেসিক সলিউশনের ভলিউম কত 11 cm³, এই কাজ তুমি আগে করতে পারত না, তুমি যদি বলতে যে 10 এর সাথে 10 প্লাস করবো আমি বলবো কিভাবে তুমি করবো, এটা তো সোডিয়াম হাইড্রোক্সাইড তো সোডিয়াম কার্বনেট, তুমি যদি বলতা যে আমি 10 প্লাস 10 প্লাস করবো তখনই আমি তোমাকে ঘুরবো এটা তো সোডিয়াম হাইড্রোক্সাইড সোডিয়াম কার্বনেট তুমি কিভাবে করো, তারপর বললাম যে ঠিক আছে এটা আমি সোডিয়াম হাইড্রোক্সাইড বানিয়ে নিব তারপরে প্লাস করবো,
তারপর আমি মানবো না, কেন এটা ডেসিমোলার এটা সেমিমোলার। তার মানে এই দুইটা ভলিউমকে ততক্ষণ যোগ করা যাবে না যতক্ষণ না মোলারিটি ইকুয়াল হয় এবং যতক্ষণ না সেটা একই সাবস্টেন্স হয়। তার মানে এই তখন যে কাজ করতে পারি নাই, যে ভলিউম প্লাস করতে পারি নাই, কেন মোলারিটি ইকুয়াল ছিল না, মোলারিটি ইকুয়াল করে নিলাম, সাবস্টেন্স একই ছিল না, সাবস্টেন্স এক করে নিলাম। তার মানেটা কি দাঁড়ালো জানো? তার মানেটা দাঁড়ালো যে এই দুইটা সলিউশন যে কাজ করবে, 11 cm³ 1 মোলার সোডিয়াম হাইড্রোক্সাইড একা সেই কাজ করবে। এই দুটো সলিউশন টুগেদার যে কাজ করবে, 11 cm³ 1 মোলার সোডিয়াম হাইড্রোক্সাইড একাই সেই কাজ করবে। তার মানে আমরা এখন বলতে পারি যে 11 cm³ 1 মোলার সোডিয়াম হাইড্রোক্সাইডের সাহায্যে এটাকে যদি আমি নিউট্রালাইজ করি তাহলে এখানে মোলারিটি কত, তাইলে কিন্তু ইনডাইরেক্টলি এদের দ্বারাই কি হয়ে গেল, নিউট্রালাইজেশন হইল। তাহলে কিন্তু ইনডাইরেক্টলি ওদের মাধ্যমে নিউট্রালাইজেশন হইল। তার মানে এখন আমার টাইট্রেশনটা চলে আসছে কার কার মধ্যে, হাইড্রোক্লোরিক অ্যাসিড আর সোডিয়াম হাইড্রোক্সাইডের মধ্যে টাইট্রেশনটা চলে আসছে, হাইড্রোক্লোরিক অ্যাসিড আর সোডিয়াম হাইড্রোক্সাইডের মধ্যে চলে আসছে। যে এখানে অ্যাসিড মানে হাইড্রোক্লোরিক অ্যাসিড আর বেস মানে সোডিয়াম হাইড্রোক্সাইড, তাহলে অ্যাসিড হাইড্রোক্লোরিক অ্যাসিড বেস সোডিয়াম হাইড্রোক্সাইড যদি হয় তাহলে প্রোডাক্ট কি, সোডিয়াম ক্লোরাইড আর ওয়াটার। হাইড্রোক্লোরিক অ্যাসিডকে V1 ধরো, V1 35 cm³, আর S1 বের করতে হবে, আর এর V2 ধরো, V2 কত, 11 cm³। এই 11 cm³ তুমি এত কষ্ট করে বের করছো, আর S2 কত, 1 মোলার। অর্থাৎ এদেরকে চেঞ্জ করে দিয়ে নতুন একটা সলিউশন বানিয়ে নিত, এবং তারপরে বলবা নাও নাও V1S1 ইকুয়াল টু V2S2, এটা 1 মোলার, এটা 1 মোলার, তার মানে V1S1 ইকুয়াল টু V2S2, চাইতেছো কি S1, তাহলে পরে V2S2 বাই V1, V2 কত, 11, S2 কত, 1, আর V1 কত, 35, তাহলে 11/35 কত আসে, 11/35 0.314 মোলার, এন্ড দিস ইজ দ্য আনসার, এন্ড দিস ইজ দ্য আনসার এট লাস্ট, লাস্ট অফ অল এটা হচ্ছে আনসার। দেখছো এটা হচ্ছে ওয়ান অফ দ্য মোস্ট ভাইটাল, এন্ড এটা আসলে এভাবে সলিউশনটা দিবা, কিন্তু আমি আরেকটা অল্টারনেটিভ দেখাবো, তোমরা এভাবেই দিবা, এভাবেই অ্যান্সার করবা সিকিউতে, এভাবেই সিকিউতে অ্যান্সার করবা, রিমেম্বার। তাহলে দুইটা ভাইটাল প্রবলেম সলভ করলাম, দুইটা মোস্ট ভাইটাল মানে এভার এই চ্যাপ্টারে করে দিলাম। দেখো অল্টারনেটিভ মেথড ঈশিকা, অর্পিতা, ফারিহা, শাফিন, তুসিন, আনিলা ডিসকানেক্টেড, নেটের অবস্থা ভালো না তোমাদের, নেট উইক। দেখো অল্টারনেটিভ এখন যেটা করতে চাচ্ছি সেটা মানে এতদিন মানে প্রিভিয়াস ক্লাসে এন্ড টুডেজ ক্লাসে, প্রিভিয়াস ক্লাস আর টুডেজ ক্লাসে যতগুলো প্রবলেম সলভ করছি সবই এই অল্টারনেটিভ দিয়ে করা যেত, সব এই অল্টারনেটিভ দিয়ে করা যেত। ওকে, অল্টারনেটিভ মেথড, ঠিক আছে, এটা না তোমার সোফা যতগুলো করলাম সব করা যেত, আর তোমার এই যে সামটাইম মানে এমন কিছু মেথড আছে যেটা আসলে অল্টারনেটিভ দিয়েই তোমরা করবা, কিছু কিছু আছে যেটা অল্টারনেটিভ দিয়েই করবা,
মানে সবই অল্টারনেটিভও করা যায়, মানে অল্টারনেটিভ তো অল্টারনেটিভ, অল্টারনেটিভ তো অল্টারনেটিভই, তার মানে সবারই একটা একটা সিস্টেম আছে, কিন্তু তার সাথে এই অল্টারনেটিভটা কমন। সবারই সিঙ্গেল সিস্টেম আছে, কিন্তু সবার আবার একটা ইউনিক সিস্টেম আছে, তা হচ্ছে এই অল্টারনেটিভটা। তুমি অল্টারনেটিভ দিয়ে সবগুলো করতে পারতা, কিন্তু সামটাইম এটা করাটা ভালো, সামটাইম আবার অনেক সময় বেটার হবে না। তো দ্যাট কিছু আছে যে অল্টারনেটিভ এর উপর দিয়েই করবা, কারণ ওগুলা নর্মালের চাইতে অল্টারনেটিভই ভালো হবে। তো এসো অল্টারনেটিভটা শিখে নাও। অল্টারনেটিভটা হলো সাম অফ মোল নাম্বার অফ অ্যাসিড, মোল নাম্বার অফ অ্যাসিড ইন্টু ইকিউ নাম্বার। আচ্ছা তোমাদেরকে একটু বলি, ইকুইভ্যালেন্ট নাম্বার, ইকুইভ্যালেন্ট নাম্বার, এই ইকিউ ডট নাম্বার ডট, ইকিউ ডট নাম্বার ডট, যদি এরকম দেখো আমি মেনশন করতেছি যে ইকিউ ডট নাম্বার ডট, তাহলে বুঝবা যে আর এটাকে মিন করে ইকুই ভ্যালেন্ট নাম্বার, ইকুই ভ্যালেন্ট নাম্বার, এটা কি এটা ইকুই ভ্যালেন্ট নাম্বার বুঝতে, যেটা হচ্ছে ইকুই ভ্যালেন্ট নাম্বার, এটা ইকুই ভ্যালেন্ট নাম্বার, তাহলে ইকিউ ডট নাম্বার ডট, তাহলে ইকুই ভ্যালেন্ট নাম্বার, ইকুই ভ্যালেন্ট নাম্বার, তাহলে মোল নাম্বার অফ অ্যাসিড মোল নাম্বার অফ অ্যাসিড ইন্টু ইকুইভ্যালেন্ট নাম্বার, মোল নাম্বার অফ অ্যাসিড ইন্টু ইকুইভ্যালেন্ট নাম্বার, মোল নাম্বার অফ অ্যাসিড সাম অফ, কিন্তু সাম অফ অ্যাসিড যদি একটা হয় একটা, ওয়ান মোর হয় ওয়ান মোর সাম করবা, ইজ ইকুয়াল টু সাম অফ মোল নাম্বার অফ বেস ইন্টু ইকুইভ্যালেন্ট নাম্বার। আমি জানি এটা শিখলে পরে না স্টুডেন্টরা অন্য কোনো ফর্মুলাতে যেতে চায় না, এটা শিখাই দেওয়ার পরে অন্যগুলো ফলো করতে চায় না, কিন্তু আমি বলবো যে ওইগুলো ওইভাবে ফলো করো প্লিজ, এটা শিখাই দিচ্ছি ঠিক আছে। তাহলে অল্টারনেটিভ ফর্মুলাটা কি, সামেশন অফ মোল নাম্বার অফ অ্যাসিড ইন্টু ইকুইভ্যালেন্ট নাম্বার, সামেশন অফ মোল নাম্বার অফ বেস ইন্টু ইকুইভ্যালেন্ট নাম্বার। সামেশন অফ মানে কি, অ্যাসিড যদি দুইটা হয় তাহলে দুইটা হবে প্লাস, ওখানে যদি বেস যদি দুইটা হয় দুইটা হবে, তাহলে এইটা এমন একটা সিস্টেম তোমার যদি তিনটা অ্যাসিড দেয় দুইটা বেস দেয়, দুইটা অ্যাসিড দেয় তিনটা বেস দেয়, তুমি মনে করো এগুলো নিয়ে কোনো চিন্তাই করবে না, বলবা যে এটা কোনো ব্যাপার হলো না, এটা কোনো ব্যাপার না, কয়টা দিবেন আপনি কোনো ব্যাপার না, কারণ আমি এই ফর্মুলা জানি। স্যার ওকে বলো স্যার, মোল নাম্বার অফ বেস ইনটু এটা কি লিখছেন, ইকুয়েশন নাম্বার? আরে বাবা এতক্ষণ ধরে কি বললাম, এটা ইকুয়েশন নাম্বার না, আর বললাম না এটা ইকুইভ্যালেন্ট, ইকুইভ্যালেন্ট, হ্যাঁ আমি বললাম না আমি ইকুইভ্যালেন্ট নাম্বারকে লিখতেছি ইকিউ নাম্বার, বুঝছো, ইকিউ নাম্বার দিয়ে তোমরা এটা উচ্চারণ করবা কি, ইকুইভ্যালেন্ট নাম্বার, আন্ডারস্টুড? জি স্যার বুঝতে পারছি। ওকে, মোল নাম্বার অফ অ্যাসিড ইকুইভ্যালেন্ট নাম্বার, মোল নাম্বার অফ বেস ইকুইভ্যালেন্ট নাম্বার, সিম্পল, সামেশন অফ মোল নাম্বার অফ অ্যাসিড লেফটে, সামেশন অফ মোল নাম্বার অফ বেস রাইটে, শেষ। ওকে এখন আসো যে তোমার আইডিয়া নিতে হবে কিসের, ইকুইভ্যালেন্ট নাম্বারে, ইকুইভ্যালেন্ট নাম্বারে, ইকুইভ্যালেন্ট নাম্বার। আচ্ছা আসো, যদি অ্যাসিড হয় তাহলে নাম্বার অফ প্রোটন, বুঝে নাই, সহজ হিসাব, ইকুইভ্যালেন্ট নাম্বার যদি অ্যাসিড হয় নাম্বার অফ প্রোটন, যদি বেস হয় নাম্বার অফ OH, অর্থাৎ প্রোটনও লিখো না নাম্বার অফ এইচ, যদি অ্যাসিড হয় ইকুইভ্যালেন্ট নাম্বার, অ্যাসিডের ইকুইভ্যালেন্ট নাম্বার নাম্বার অফ এইচ, বেজের ইকুইভ্যালেন্ট নাম্বার নাম্বার অফ OH, অ্যাসিড বেজ সল্ট
সল্টের ইকুইভ্যালেন্ট নাম্বার সল্ট তা হলো নাম্বার অফ চার্জ অফ ক্যাটায়ন অর্থাৎ ক্যাটায়নের চার্জ সল্ট যদি হয় সল্ট তাহলে ইকুইভ্যালেন্ট নাম্বার কত হবে নাম্বার অফ চার্জ অফ ক্যাটায়ন অর্থাৎ ক্যাটায়নের চার্জ কত ক্যাটায়নের চার্জ কত দেখ বুঝতে পারবে না তুমি ক্যাটায়নের চার্জ কত তাহলে অ্যাসিড হইলে কয়টা এইচ আছে তার কাছে বেজ হইলে কয়টা ওএইচ আছে আর সল্ট হইলে ক্যাটায়নের চার্জ কত ক্যাটায়নের চার্জ কত তার ইকুইভ্যালেন্ট নাম্বার কত আচ্ছা আর হলো মেটাল যদি শুধু মেটাল হয় তাহলে ইকুইভ্যালেন্ট নাম্বার কত যদি শুধু মেটাল হয় তাহলে তার ইকুইভ্যালেন্ট নাম্বার কত আয়রন কোবাল কপার নিকেল মানে যদি শুধু মেটাল হয় জিঙ্ক যদি কোনো শুধু মেটাল হয় তাহলে তার ভ্যালেন্সি তাহলে তার ভ্যালেন্সি ওই মোমেন্টে তার ভ্যালেন্সি তাহলে ইকুইভ্যালেন্ট নাম্বার বের করার সিস্টেম তো পেয়ে গেলাম অ্যাসিড হইলে ইকুইভ্যালেন্ট নাম্বার কত বেজের কত সল্টের কি এবং মেটালের কি ইকুইভ্যালেন্ট নাম্বার যেটা তুমি ইউজ করবা যেটা তুমি ইউজ করবা আর মোল নাম্বার তো আমরা জানি কেমনে বের করতে হয় মোল নাম্বার তো কি করে করতে হয় আমরা জানি ওকে তো এইটাই হচ্ছে অল্টারনেটিভ ফর্মুলা এটা হচ্ছে অল্টারনেটিভ ফর্মুলা এবার আসো আমরা এই অল্টারনেটিভ ফর্মুলা দিয়ে এই যে একটু আগে যেটা করলাম না ওটা করি ওকে সলিউশন আগের ম্যাথটার সলিউশন সামেশন অফ মোল নাম্বার অফ অ্যাসিড ইনটু ইকুইভ্যালেন্ট নাম্বার ইজ ইকুয়াল টু সামেশন অফ মোল নাম্বার অফ বেস ইনটু ইকুইভ্যালেন্ট নাম্বার এইতো বাস দেখো চমৎকার জিনিস এবার অ্যাসিড কি হাইড্রোক্লোরিক অ্যাসিড মনে করে দেখো অ্যাসিড কি হাইড্রোক্লোরিক অ্যাসিড যার কি দেওয়া ছিল ভলিউম সিএম কিউব হাইড্রোক্লোরিক অ্যাসিডের কি ছিল ভলিউম হাইড্রোক্লোরিক অ্যাসিডের কি ছিল ভলিউম আর কি জানতে চাইছে মোলারিটি ছিল ভলিউম চাইছে মোলারিটি ভলিউম দেয়া মোলারিটি চাইছে ভলিউম দিয়ে মোলারিটি চাওয়া হইছে যদি এমন পাও তাহলে কি করবে জানো ভলিউম দিয়ে যদি মোলারিটি চাই তাহলে মোল নাম্বার অফ অ্যাসিড বলতে কি লিখবে জানো এসবি বাই থাউজেন্ড কোনটা লিখবা এসবি বাই থাউজেন্ড সিম্পল কি লিখবা এসবি বাই থাউজেন্ড ইনটু ইকুইভ্যালেন্ট নাম্বার কে ছিল হাইড্রোক্লোরিক অ্যাসিড তাহলে ইকুইভ্যালেন্ট নাম্বার কত ওয়ান লেফট সাইড রাইট সাইড রাইট সাইড আচ্ছা রাইট সাইডে প্রথমে কে ছিল সোডিয়াম হাইড্রোক্সাইড না তার কি দেওয়া ছিল ভলিউম আর হচ্ছে মোলারিটি তাই না তারও দেওয়া ছিল ভলিউম মোলারিটি তাহলে তার সময় কি করবা এসবি বাই থাউজেন্ড এসবি বাই থাউজেন্ড আচ্ছা তো এসবি বাই থাউজেন্ড লিখলে তার ইকুইভ্যালেন্ট নাম্বার কত সোডিয়াম হাইড্রোক্সাইড না একটা ওয়েট তাহলে ইকুইভ্যালেন্ট নাম্বার কত ওয়ান এই তো এ অংশ প্লাস প্লাস আরেকটা কে সোডিয়াম কার্বনেট তার কত দেওয়া ছিল তাও 10 সিএম কিউব আর তার দেওয়া ছিল 0.5 তো লেখো এসবি বাই থাউজেন্ড নাকি এসবি বাই থাউজেন্ড কিন্তু ইনটু টু ইনটু টু কেন ইনটু টু তার মনে রাখবা সোডিয়াম কার্বনেটের একটা সল্ট না সোডিয়াম কার্বনেট কি সল্ট তো সল্ট হইলে কি বলেছিলাম ক্যাটায়নের চার্জ মনে আছে সল্ট হইলে ক্যাটায়নের চার্জ তাহলে ক্যাটায়নের চার্জ কত টু প্লাস এবার যেখানে যেখানে যা জানো তা বসাও এস জানো জানো না ভি জানো জানি তো নিচে 1000 এস জানো হ্যাঁ জানি তো ভি জানো হ্যাঁ তাও জানি 1000 1000 ইনটু ওয়ান তো দরকার নাই প্লাস 1000 এর 1000 এস জানো হ্যাঁ জানি ভি জানো তাও জানি
এটা ইনটু টু তাও জানি। আচ্ছা এবার কি রাইট সাইডে এলসিএম করি, থাউজেন্ড এর থাউজেন্ড এটা কত, ওয়ান ওয়ান, আর এদিকে ফাইভ, ফাইভ টু জাস্ট কত টেন, জিরো পয়েন্ট ওয়ান টেন, ওয়ান ফাইভ টু জাস্ট ইয়া ফাইভ, ফাইভ টু জাস্ট টেন, এই যে টেন বাই এক হাজার, এস ইন্টু থার্টি ফাইভ বাই ওয়ান থাউজেন্ড। তাহলে দুই দিকে ওয়ান থাউজেন্ড ওয়ান থাউজেন্ড কাটা না, তাহলে এস ইন্টু থার্টি ফাইভ ইজ ইকুয়াল টু ইলেভেন, তাহলে এস ইজ ইকুয়াল টু ইলেভেন বাই থার্টি ফাইভ। কত আমার মনে হয় এটা শেখানোর পরে আর কেউ ওইটাতে যাবে, আর যাবে স্যার অনেক সোজা স্যার এটা, মানে এই জন্য এটা পরে দেখালাম সিম্পল। তুমি ওইটারও শেষে কি ছিল ইলেভেন বাই থার্টি ফাইভ, ঠিক না, ওইটারও তো শেষে ছিল ইলেভেন বাই থার্টি ফাইভ, এইটারও শেষ হয়েছে কি দিয়ে, ইলেভেন বাই থার্টি ফাইভ দিয়ে, আর আনসার হচ্ছে জিরো বাই জিরো বাই জিরো। আচ্ছা যাই হোক, তোমাদেরকে রিলাক্স দিলাম, এটা করলেও সমস্যা নাই, বুঝছো, এটা দিয়েও সলভ করে আসলে কোনো সমস্যা নাই, ঠিক আছে, বাট ওইটাও শিখে রাখো, ওইটাও কাজে লাগবে, এটা হচ্ছে সলিউশন। তাহলে দেখছো ফর্মুলা এটা দিয়ে তোমার কত সহজে সলভ করা গেল, কত ইজিলি কি করা গেল সলভ করা গেল। তো মানে এই জন্য দেখছো আজকে পরে আমি আবার বললাম না রিজয়েন করতে, যেমন রিজয়েন করতে বলছি আর কে জয়েন করছে, ওয়াসি জয়েন করছে একদম ঠিক যখন আমি অল্টারনেটিভটা দেখাইছি, এই জন্য ওয়াসি বুঝবে না যে আগেরটার সাইডে এটা কতটা কমফোর্টেবল ছিল। আর কে জয়েন করছে, আর তো সবাই আগে থেকেই আছো। তো যাই হোক, তাহলে তোমরা মানে বুঝলা যে আগে যেভাবে করে দিলাম তারপরে অল্টারনেটিভটা করানোর কারণে তোমরা কিন্তু অল্টারনেটিভটাকে ইম্পর্টেন্স দিলা, আর তোমাদের কাছে মনে হইতেছে যে হ্যাঁ এটা একটা দারুণ সিস্টেম হইল। তো এইটা দিয়ে এইটা এইটা দিয়ে এবার একবার চিন্তা করো তো যে কোনটা আছে যে এটা দিয়ে করতে পারবো না, মানে প্রিভিয়াস যতটা করছি তার সব টাইটেশন মানে যতটা টাইটেশন করা লাগবে আমি সহজে এটা দিয়ে বের করে ফেলতে পারতাম, পারতাম না সব পারতাম। ওকে সো দেখো এখন আরেকটা করাবো যেটা অল্টারনেটিভ দিয়েই করবা, সেটাকে আর অন্যভাবে চিন্তাও করবা। স্যার মেটাল থাকলে কেমনে করবো, ওই যে আপনি যদি দেখছিলেন মেটালের জন্য ভ্যালেন্সি, হ্যাঁ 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 আমি সেটাই বলতে চাচ্ছি, ওটাই একটা এক্সাম্পল দিই, ওইটারই একটা এক্সাম্পল দিব। ওটার একটা এক্সাম্পল দিচ্ছি, তাহলে এরকম টোয়েন্টি মিলিলিটারের হাইড্রোক্লোরিক অ্যাসিড, এইদিকে টোয়েন্টি মিলিলিটারের হাইড্রোক্লোরিক অ্যাসিড, এইদিকে দিলাম হচ্ছে টেন মিলিলিটার জিরো পয়েন্ট ওয়ান মোলার সোডিয়াম কার্বনেট, আর এখানে দিলাম হলো টু গ্রাম ম্যাগনেসিয়াম। আচ্ছা তাহলে এটার মানে কি দাঁড়ালো, এটার মানে কি দাঁড়ালো যে টোয়েন্টি এম এল হাইড্রোক্লোরিক অ্যাসিডকে নিউট্রালাইজ করতে তোমার টেন মিলিলিটার জিরো পয়েন্ট সোডিয়াম কার্বনেট আর টু গ্রাম ম্যাগনেসিয়াম অ্যাড করা লাগছে। অর্থাৎ তোমরা কি জানো না ম্যাগনেসিয়াম আর এইচসিএল এর রিয়াকশনে কি হয়, ম্যাগনেসিয়াম ক্লোরাইড আর হাইড্রোজেন গ্যাস হয় না, ম্যাগনেসিয়াম হাইড্রোক্লোরিক অ্যাসিড হিসেবে রিয়াকশন করবে, করে কি হবে ম্যাগনেসিয়াম ক্লোরাইড আর হাইড্রোজেন গ্যাস হবে, অ্যাজ এ রেজাল্ট কিছুটা হাইড্রোক্লোরিক অ্যাসিড নিউট্রালাইজ হবে, হবে না, তাহলে ম্যাগনেসিয়াম হাইড্রোক্লোরিক অ্যাসিড যদি রিজলভ করো তাতে করেও কিন্তু কিছুটা হাইড্রোক্লোরিক অ্যাসিড নিউট্রালাইজ হয়ে যাবে, আর সোডিয়াম কার্বনের সলিউশন দিছ সেটাও কি করবে কিছুটা নিউট্রালাইজ করবে, তার মানে সোডিয়াম কার্বনের আর ম্যাগনেসিয়াম দুইটা মিলে এই হাইড্রোক্লোরিক অ্যাসিডকে নিউট্রালাইজ করছে, কিন্তু সেখানে সোডিয়াম কার্বনের সাথে তো তার টাইট্রেশনের রিলেশন, কিন্তু এটা তো মেটাল, মেটালের সাথে তার টাইট্রেশন হয় না, তাইলে এখন কিভাবে আমি বার করব যে এই সলিউশনের মোলারিটি কত,
এন্ড তার জন্য সবচেয়ে ভালো উপায় কি অল্টারনেটিভটা, তাই না? তার জন্য যেহেতু টাইট্রেশন নাই তাইলে তোমার সবচেয়ে ভালো কি হবে, তা হচ্ছে কি ব্যাপার ডিসকানেক্ট হয়ে যাচ্ছে কেন, ইশিকা ফারিহা সাফিন আর ওয়াসিফ তারা তো দেখো, তাহলে ব্যাপারটা ফলো করছো যে এইটা যখন ফেস করবা নেভার ট্রাই, অন্যভাবে করা যাবে, আমি করে দিতে পারবো, অন্যভাবে করা যাবে, বাট ইট ইজ বেটার টু ডু ইট অল্টারনেটিভ, এইটা সবচেয়ে ভালো হচ্ছে অল্টারনেটিভ দিয়ে করা, কারণ এইটা নর্মালি করতে গেলে একটু ঝামেলা বেশি হবে, কারণ ম্যাগনেসিয়াম আছে, ম্যাগনেসিয়াম তো আর টাইট্রেশন করে না, ম্যাগনেসিয়াম তো আর ভিওয়ান এফ ওয়ান ভিটু এস টু দিয়ে কাজ করা যাবে না, ঠিক না? সো দ্যাট রিমেম্বার যে এইটা অল্টারনেটিভটাই হচ্ছে সুইটেবল, তো যে চলে যাবো ডাইরেক্ট অল্টারনেটিভে, হেয়ার ওই কথাটা লিখলেও চলে না লিখলেও চলে, তারপরে লিখো সামেশন অফ মোল নাম্বার অফ অ্যাসিড ইনটু ইকুইভ্যালেন্ট নাম্বার ইজ ইকুয়াল টু সামেশন অফ মোল নাম্বার অফ বেস ইনটু ইকুইভ্যালেন্ট নাম্বার, এই তো এটা লিখবা। আচ্ছা এবার আসো, মোল অ্যাসিড ভলিউম দেওয়া, ভলিউম মানে এসবি বাই থাউজেন্ড, যেহেতু ভলিউম দেওয়া তাই এসবি বাই থাউজেন্ড ইন্টু ওয়ান ইকুইভ্যালেন্ট নাম্বার হাইড্রোক্লোরিক অ্যাসিড, তাহলে ওয়ান, এটা লেফট সাইড, রাইট সাইড সোডিয়াম কার্বনেট, তাহলে এসবি বাই থাউজেন্ড, সোডিয়াম কার্বনেটের মোল নাম্বার না, তাহলে এসবি বাই থাউজেন্ড ইন্টু ইকুইভ্যালেন্ট নাম্বার কত, টু, সোডিয়াম কার্বনেট না, ইকুইভ্যালেন্ট নাম্বার টু, গেল এটা প্লাস, এবার এটা ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়ামের মোল নাম্বার কিভাবে বের করবো, ম্যাগনেসিয়ামের মোল নাম্বার কিভাবে বের করবো, আরে বাবা মোল নাম্বার আছে না ডব্লিউ বাই এম, মোল নাম্বার কি ডব্লিউ বাই এম, তার মানে টু বাই টোয়েন্টি ফোর, টু বাই টোয়েন্টি ফোর, তাহলে টু গ্রাম ম্যাগনেসিয়ামের মোল নাম্বার কত, টু বাই টোয়েন্টি ফোর, তাহলে ম্যাগনেসিয়ামের অ্যাটমিক ওয়েট টোয়েন্টি ফোর, টু গ্রাম তাহলে টু বাই টোয়েন্টি ফোর, এইবার আসো যে স্যার ইকুইভ্যালেন্ট নাম্বার কত, ইকুইভ্যালেন্ট নাম্বার টু, ম্যাগনেসিয়ামের ব্যালেন্সই কত, ম্যাগনেসিয়ামের ব্যালেন্সই কত, টু না, তাহলে টু এসবি বাই থাউজেন্ড ইজ ইকুয়াল টু, তাহলে কি হয় এদিকে, এখানে ও এসবি বাই থাউজেন্ড বসাইছি কেন, একটা তো জানি ভি, ভি তো জানি টোয়েন্টি, এস ভি বাই থাউজেন্ড, এখানে এস কত জিরো পয়েন্ট ওয়ান, ভি কত টেন, বাই কত থাউজেন্ড, প্লাস কি টু টু কাট, টু টু ও না কাটবা কেন সরি, টু টু হলো ফোর, টু টু যার ফোর, ফোর বাই টোয়েন্টি ফোর, ফোর বাই টোয়েন্টি ফোরে কত হয় স্যার ওয়ান বাই টুয়েলভ, এইটার থেকে কত পাই, এটাও বের করে ফেলি, পয়েন্ট ওয়ান বাই থাউজেন্ড, পয়েন্ট ওয়ান বাই থাউজেন্ড মানে তো পয়েন্ট ওয়ান বাই থাউজেন্ড, তার মানে তো অনেক, ওয়ান পয়েন্ট ওয়ান ইন্টু টেন ইনভার্স ফোর, এর সাথে হলো কি আবার যোগ করবো ওইটা জিরো পয়েন্ট জিরো এইট থ্রি থ্রি, জিরো এইট থ্রি থ্রি, তাহলে আনসার হবে জিরো পয়েন্ট জিরো এইট থ্রি ফোর, জিরো পয়েন্ট জিরো এইট থ্রি ফোর, এই টোটাল আনসার, মানে টোটাল রাইট সাইড এইটা, বুঝছো, টোটাল রাইট সাইড এইটা। আচ্ছা তাহলে এস রেখে দেই, এটা টোটাল রাইট সাইড, তাহলে এস কে লেফটে রাখো, তাহলে মাল্টিপ্লাই হবে থাউজেন্ড ইন্টু জিরো পয়েন্ট জিরো এইট থ্রি ফোর, নাকি এটা
উপরে তো মাল্টিপ্লাই হবে আর 20 দিয়ে ডিভাইড হবে 1000 ইনটু 0.0834 বাই 20 ইকুয়াল 4.17। আচ্ছা আসছে, কিছু করার নাই, 4.17 মোলার অ্যাবনর্মাল আসছে, কিন্তু কিছু করার নাই, কারণ ওখানে ম্যাগনেসিয়াম 2 গ্রাম, 2 গ্রাম মানে অনেক ম্যাগনেসিয়াম, তাহলে 4.74 মোলার, 4.17 মোলার, 4.17 মোলার। এই এরকম তোমাদের কাছে এটা একটু অ্যাবনর্মাল লাগতেছে, এতক্ষণ ধরে যত মোলারিটি ক্যালকুলেট করছো এরকম বিশাল মোলারিটি আসে নাই, আর এটা না এটা আসতে হলে যে ওই যে ম্যাগনেসিয়াম যে 2 গ্রাম দিছি না, ওই 2 গ্রাম ম্যাগনেসিয়াম তো অনেক, গ্রামের অ্যামাউন্ট না, ওটা তো অনেক অনেক, কিন্তু সেই পরিমাণ ম্যাগনেসিয়াম অথচ হাইড্রোক্লোরিক অ্যাসিডের মাত্র 20 ml, হাইড্রোক্লোরিক অ্যাসিডের মাত্র 20 ml, এই মাত্র 20 ml এ কতটুকু হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকতে পারে, তাহলে যদি অনেক বেশি পোলারিটি না হয়, তো দেখ এটা নিয়ে তো তোমার কনসার্ন না, ঠিক না, তুমি কি এটা নিয়ে চিন্তা করবে নাকি, আর তার যাচ্ছে আসছে সলিউশন এটা, তাহলে দেখছো কত ইজিলি হয়ে গেল না সবটা। তাহলে এই অল্টারনেটিভটা থাকার কারণে তুমি কি করতে পারবা, এরকম যে ম্যাথ গুলো সলিউশন করে দিতে পারবা খুব ইজিলি, খুব ইজিলি এই ম্যাথ গুলো সলভ করতে পারবা। তো তোমরা এই যখন দেখবা যে একটা সলিউশন এগেনস্টে ডাবল সলিউশন, ডাবলের এগেনস্টে ট্রিপল সলিউশন, তখন মনে হয় অল্টারনেটিভটাই বেস্ট হবে।